ট্রেনে বগিতে উঠে গেছি, লাগেজ নিয়ে মারামারি পুরো। এখন সব এরকম করে দিয়েছে। স্বাগত বন্ধুরা, আমি এখন মালদা স্টেশনে দাঁড়িয়ে। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে বেনারসের উদ্দেশ্যে। সপরিবারে আমরা বেনারস যাচ্ছি, আর বালুরঘাট থেকে আমার ভাই আর মেশোরা আসছে, তারাও যাচ্ছে। তো ট্রেন জার্নি দেখাবো, ফারাক্কা এক্সপ্রেসে যাব মালদা থেকে বেনারস। এখানকার ট্রেন স্টপেজ, যাত্রাপথ সবই দেখাবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার তো করবেই। চলো এবার ট্রেনের ভিডিওটা দেখতে থাকো। কি ঘন্টায় ঢুকে পড়েছে ফারাক্কা এক্সপ্রেস। 30369 ও WP ইঞ্জিন। এই হলো বালুরঘাট ভাটিন্দা। একটু আমাদের মনে হয় সামনে যেতে হবে, সামনে যেতে হবে। এসি সামনে পড়ে গেল, কপালের ফের। এখন সামনে যেতে হবে, এসি সামনে। আলটিমেটলি ট্রেনে বগিতে উঠে গেছি, লাগেজ নিয়ে মারামারি পুরো। এই ভাইটা একটু বেশি মতো। এখন একটু কুস্তি গুদ্রাগুদ্রি চলবে, আর সিট অ্যারেঞ্জমেন্ট নিয়ে সব চলছে। তারপর চলো দেখি। আলটিমেটলি ট্রেন ছেড়ে দিল। চলো, যাওয়ার পথে অনেকগুলো স্টেশন পড়বে, আস্তে আস্তে সব দেখাবো। কি দেখছিস? পাটনা ভোর 5টা উঠে নামবি তেমন নিচে। পাটনায় যে কি হবে সেটাই কি বলবো। আর ছাড়ো, ফার্স্ট স্টপেজ ফারাক্কা। চলে এসছে একদম রাইট টাইমে। এই হচ্ছে ফারাক্কার চিত্র। সবচেয়ে বড় ব্যাপার ট্রেনটা কতক্ষণ রাইট টাইমে চলবে, এটাই বড় ব্যাপার। যদিও বহু স্টপেজ, বহু স্টপেজ, আর কতক্ষণ ধরে যাবে চলো দেখি। এই হচ্ছে আমাদের টিম। জায়গাতে যেতে পারবে। আমি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বউ আমার এগুলো কাজে সিদ্ধ আসতো, তাই আর বেশি বলবো। ট্রেনের সেকেন্ড স্টপেজ চলে এসছে বারহাওড়া স্টেশন। একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য নামলাম। বেশ স্টেশনটা বড়ই। খাওয়া দাওয়াটা একটু শুরু হয়ে গেছে, খেয়ে নি। কি খাচ্ছ বেশ? তুমি এখনো পাওনি? এই যে পনির ফ্রাইড রাইস, এই যে পনির আর ফ্রাইড রাইস নিয়ে আসা হয়েছে। আবার খিচুড়িও আনা হয়েছে। একটু পরে প্যাকেটটা খুলবে, তাই না? লক্ষ্মী পুজো স্পেশাল। হ্যাঁ, গ্রেট। এটাতে বড় মাছি, এটাতে হচ্ছে তোর ভালো। সিট সিলেকশন হচ্ছে, বসে উঠতে পারা যাচ্ছে না যে কে কোথায় শুবে। ঠিক আছে, এটা হয় ন্যাচারালি। সিট সিলেকশন নিয়ে সেই মারপিট হয়, তার মধ্যে এই সিলেকশন কমিটি এই ঠিক করে কোন সিটে কি হবে, সেটাই চলছে। আর কষ্টের সিটগুলো আমরা কাছাকাছি করে ফেলেছি মোটামুটি এই লোয়ার পাওয়ারের মধ্যে। আর পেট ভর্তি খাবার খেয়েছি, তার মধ্যে আবার বেক রসগোল্লা নিয়ে এসেছিল। খেয়ে ফেয়ে একদম পেটের অবস্থা শেষ। এবার মা আবার খিচুড়ি খাওয়ার আগে পান খাবে, দারুণ। মালদা থেকে 106 কিলোমিটার জার্নি কমপ্লিট। আমরা এখন চলে এসেছি সাহেবগঞ্জ স্টেশন। চলো, এই রাম অন্ধকার তো। সাহেবগঞ্জ মাসিয়া দিয়ে গেল না রাতে খিচুড়ি, ওরা কল তো করছে নাকি। ঝাড়খণ্ডের এক অন্যতম জায়গা। অত অত্যাচার করছে।
আবার খিচুড়ি দিয়ে পাঠিয়েছে, আজকে লক্ষ্মী পুজো না, লক্ষ্মী পুজোর খিচুড়ি। সে আবার ভাইকে দেখো, এটাও নষ্ট হবে, কিছু করারও নেই। খা ভাই খা, ঠান্ডা মাথায় খা, তুই আর লাগলে বলিস, আবার এনে দেবো, আবার এনে দেবো, তুই ওরকম করে ভাবিস না, বুঝলি তো? ওই যে তুই খাবি রে, তুই খাবি খিচুড়ি খাবি? মা খাচ্ছে, দেবো তো বলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ভাগলপুরে, ট্রেন একদম রাইট টাইম, 2 মিনিট বরঞ্চ আগেই ঢুকেছে। ভাগলপুর স্টেশন জানেনি, বিহারের অনেক বড় স্টেশন। প্ল্যাটফর্মের আমরা যেসব চত্বরে রয়েছি সেখানে কোনো দোকানপাট নেই, অতএব বিছানা করার কাজটা কিন্তু খুব টাফ, এটা আমি করি, তবু আজকে আমার বউ করছে, বেশি কায়দা নিয়ে নিয়েছে। এই যে সবাই সফেদ সফেদ, আমার বাবা আবার বেশি ঠান্ডা লাগে, কম্বল নিয়ে গায়ে শুয়ে পড়েছে। চলো এখন সকাল প্রায় 7:30, ট্রেনটা ঘন্টাখানেকের উপরে লেটই চলছে, প্রচুর স্টপেজ, কি দুমদাম নগর না কি কোথায় এসে দাঁড়ালো। 600 কিলোমিটারের উপরে পথ অতিক্রম করে চলে এসেছি, 600-র উপরে। এখন এসছি আমরা বক্সার। उत्तर प्रदेश में घुस गया और तुम्हारा मुंह धो गया। গাড়ি ক্রমশ 1 ঘন্টা লেটেই চলছে, তবে এবার দিলদারনগর ঢুকবে, সেখান থেকে মোগলসরাই আরও 50 কিলোমিটার, দেখা যাক কতটা টানতে পারে। चाय चाय सुबह का चाय चाय, এরা দুটো তো ঘুমাতেই ব্যস্ত। দিলদারনগর ঢুকছে, মালদা থেকে 560 কিলোমিটার প্রায় জার্নি হয়ে গেল, আর এখনও 1 ঘন্টার উপরে লেট চলছেই। এটা একটা জাংশন, আমরা ইউপিতে ঢুকে পড়েছি, যেটা একটু আগেই বললাম। এরপরেই মোগলসরাই আসছে, মোটামুটি আরও 40-50 কিলোমিটার দূরে। চলো জায়গাটা দেখে নিই।
এদিকে প্ল্যাটফর্ম পেলো না, এদিকে পাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ এদিকে পাবো। ভালো কাটতে হচ্ছে না কোনটা? না আমরা এই দিকে মালদা আমি দাম আর বেনারস। भागलपुर लोकमान्य तिलक মানে মুম্বাই ওডা এক্সপ্রেস। সেই রাতে নেমেছিলাম আর এখন নামলাম দিলদারনগর জংশনে। বেশ ভালোই জোরে চলছে, ট্রেনটা দিনের বেলা ভালো জোরেই চলছে। যতই 1 ঘন্টা লেট থাক মনে হচ্ছে মোগলসরাই একদম টাইমে ঢুকবেই, কারণ এখান থেকে আর 35 কিলোমিটার রাস্তা, আর 10টার সময় ঢোকার কথা, এখন 9টা 5 বাজে, তো আরামে ঢুকে যাবে। চেনটা কেন খুলে রেখে রেডি করে রাখো না? এখন সব এরকমই করে দিই। कौन सा गाड़ी है भैया, कौन सा गाड़ी है? হাওড়া মুম্বাই। हावड़ा मुंबई। দেখুন প্যারালালি দুটো ট্রেন চলছে, হাওড়া মুম্বাই ওটা গাড়ি লেট চলছে, তাই না? একদম মোগলসরাই ঠিক ঢোকার আগের মুহূর্তে ও যে হাওড়া মুম্বাই মেল পিছনে দাঁড়িয়ে আছে, ও প্ল্যাটফর্মটা ঠিক পেলো না, ও হয়তো ওদিক বা ডান দিক দেবে, ও রাইট টাইমেই আছে। শেষমেশ 620 কিলোমিটার পথ অতিক্রম করে মালদা থেকে প্রায় কতক্ষণ হবে, 12 ঘন্টা জার্নি করে আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে চলে এলাম। আনন্দ বিহার নর্থ ইস্ট এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। প্রচুর ট্রেনের সাথে দেখা হবে এখন, কারণ সব রুট এটার উপর দিয়ে যায়। কয়টা দেখুন, 40 টাকা দাম নিল ব্রেড অমলেটের, নিয়ে নিলাম, খিদাও পেয়ে গেছে বেশ। সকাল সকাল তো শুধু চা খেয়ে কি আর কাটে। আগে কিন্তু নাম ছিল মোগলসরাই, যোগী আদিত্যনাথ আসার পরে স্টেশনের নাম চেঞ্জ করে পণ্ডিত দীনদয়াল হয়ে যায়। খুবই বিখ্যাত স্টেশন, প্রচুর মেজর স্টেশন এখান থেকে পাস করে, সে কানপুর হোক, বেনারস হোক, এখান থেকে বহু দিকে লাইন বেরিয়ে গেছে। তো ট্রেন আমাদের 1 ঘন্টা লেট থাকা সত্ত্বেও রাইট টাইমে পৌঁছে গেছে, এটা দারুণ ব্যাপার।
এখান থেকে আর মাত্র 18 কিলোমিটার রাস্তা বেনারস। তাই আমরা এখন ব্যাগপত্রগুলো গুছিয়ে ফেলবো, বেশি দেরি করবো না। চলো। হ্যাঁ, আলু পাওয়াটা পাওয়া ছিল। সারাক্ষণ ট্রেনে থাকতে থাকতে মেয়ে ক্লান্ত, গিলেই যাচ্ছে। বাঁদর বাবা সব জায়গাতেই রয়েছে। হ্যাঁ বাবা, নর্থ ইস্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছে কামাখ্যা আনন্দ বিহার নর্থ ইস্ট এক্সপ্রেস। দারুণ গাড়ি, এটাতে আমি একবার গেছি দিল্লি। পিছনে মুম্বাই মেল দাঁড়িয়ে আছে। চলো। ওই রুটটা কানপুরে চলে গেল, কানপুরের রুট এটা। ব্যাস দাঁড়িয়ে পড়লো। এইটা চলছে। বেনারস এই তো চলছে, সমুদ্রের জন্য দাঁড়িয়ে পড়লো। ঘন্টো এগিয়ে চলে আয়, ঘন্টো টাকা দিয়ে দেবে কিন্তু। গঙ্গাপাড়া পেরোচ্ছি, মানে কাশি স্টেশন ঢুকছে। ওই যে নমঘাট দাদা। বুঝতে পারছেন, দারুণ ঐতিহাসিক মুহূর্ত। গঙ্গার উপর দিয়ে আমরা কাশি বেরোবো, এখন বেরোবো কাশি স্টেশন। স্টপেজ নেই, তাই স্কিপ করে যাচ্ছে। সদ্ভাবনা এক্সপ্রেস। রক্সোল দিল্লি সদ্ভাবনা এক্সপ্রেস। অতিরিক্ত লাগেজ, অতিরিক্ত মানুষজন, এই চত্বর একদম শেষ। কে নামাবে জানি না, এই যে এই নামাবে। কি ভালো উপর মেয়ে কোথায়? ঘরে ভিতরে বসে বসে গিয়ে দীর্ঘ 15 ঘন্টা জার্নির পরে আলটিমেটলি বারাণসী স্টেশনে আমরা নামলাম। চলুন দেখি এবার স্টেশন পার হই, ওপার থেকে কী পাওয়া যায় দেখতে থাকি। টাটা, ফারাক্কা এক্সপ্রেস। আবার যাওয়ার পথে দেখা হবে। ওই রাজ, ওইদিকে যাবো। বেনারস শহরের উপর দিয়ে পার হচ্ছি। বেশ সুন্দর সুন্দর দোকানপাট এবং বড় বড় বেশ রাস্তাঘাটও বেশ চওড়া, কিন্তু জ্যাম প্রচুর। আলটিমেটলি আমরা কিষান বিরিওয়ালা ধর্মশালার সামনে চলে এসেছি। এই হচ্ছে লোগো। ওই সামনের রাস্তা দিয়ে আমরা সামনে গেলেই পেয়ে যাচ্ছি। চল, এই হ্যাঁ, চেক ইন হয়ে গেল। এবার রুম পেয়ে গেছি, যাই উপরে। গরম আছে, বেশ গরম আছে, তাই না? এসি কিন্তু লাগবে।
এসি ছাড়া কিন্তু চলে যাচ্ছে না কিছু, কি বলো? অবশ্যই হ্যাঁ, এসি মাস্ট। মূল্যবান বক্তব্যটা একটু পেশ করো। না না এসি মাস্ট। তবে অটোওয়ালা থেকে সাবধান, এটা একটু বলে দিই, এরা ভুলভাল দাম চাই। 3-4টা নিলি? 3-4টা কোনটা? 3-4টা? হ্যাঁ, ওইটা পাশেরটা তিনটা, পাশেরটা তিনটা একই রেট। এটা 3 BHK, এটাও 3 BHK, 2 BHK কোনটা? এটাও 3 BHK, ওইটা 2 BHK। সবই 3 BHK? এটা 2 BHK। তো এই হচ্ছে আমাদের রুমগুলো যথেষ্ট বড়, এসিও রয়েছে, টিভি রয়েছে, ফার্স্ট ক্লাস কোমর দেওয়া মাত্র, আর কি চাই। তো ব্লগ অনেকটাই বড় হলো, আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের পর্বে আপনারা দেখবেন বেনারসের বিভিন্ন জায়গা, ঘাট, মন্দির, আরও যেগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে নেক্সট পর্বে আসবো। তো আজকের মতো এখানকার ভিডিও এখানেই শেষ হচ্ছে। কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো, পাশে থাকবেন, আর কি চাই। দেখতে থাকুন অর্ণব মিত্র ব্লগ।